পাকা ইমারতের রেলওয়ে স্টেশন বিল্ডিং, রেল কোয়ার্টার। একসময় নাকি স্টেশনের লাগোয়া বড় বাজারও ছিল। এখন সে সবই অতীত। গৌরবোজ্জ্বল ইতিহাসের বুকে কালিমা এঁকে দিয়েছে নানান ভুতুরে কর্মকাণ্ড আর ব্যাখ্যাহীন ঘটনা। ভৌতিক সিনেমাগুলোতে প্রায়ই ভুতুরে বাস স্টেশন কিংবা রেল স্টেশন দেখানো হয়ে থাকে। তেমনি এক ভুতুরে স্থান হল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বেগুনকোদর রেল স্টেশন। প্রতিদিন সন্ধ্যার পর অন্ধকারের মধ্যে একাকী দাঁড়িয়ে থাকে বেগুনকোদর স্টেশন। ট্রেন আসে, ট্রেন যায়, কিন্তু রেল স্টেশন হওয়া সত্ত্বেও বেগুনকোদরে কোনো ট্রেন থামে না। রেল লাইনের ধারে তাই সারা রাত হানাবাড়ির মতো পড়ে থাকে পুরুলিয়া জেলার এই অতি প্রাচীন বেগুনকোদর স্টেশনটি। স্থানীয় মানুষের কাছে যা ভূত স্টেশন নামেই বেশি পরিচিত। এই স্থানটিকে ঘিরে প্রচুর ভুতুরে ঘটনার কথা শোনা যায়। এসব ঘটনার সত্যতা যাচাই করার তেমন সুযোগ নেই। স্থানীয় মানুষ থেকে রেলকর্তারা কেউই বিস্তারিত বলতে চান না। সন্ধ্যা নামলেই ওই স্টেশনের ত্রিসীমানায় দেখতে পাওয়া যায় না কাউকে। স্থানীয় ও রেল সূত্রে জানা গেছে, বিকাল 5:50 নাগাদ বোকারো শাখার রাঁচি, চন্দ্রাপুর, ধানবাদ প্যাসেঞ্জার থামে। তারপর আর কোনো ট্রেন থামে না, কারণ রেল থেকেই কোনো ট্রেনের স্টপেজ দেওয়া হয়নি এখানে। একসময় পুরুলিয়ার এই স্টেশনে থামত প্রচুর ট্রেন। সারাদিন মানুষের ভিড়ে গম গম করত স্টেশন। এখন দিনের বেলাতেও ট্রেন চলে যাওয়ার পর স্টেশনের চারদিক শুনশান। লোকমুখে শোনা যায় 1960 সালের কোনো একদিন স্টেশন মাস্টার ও তার স্ত্রীর মরদেহ স্টেশনের কুয়োর মধ্যে পাওয়া যায়। তারপর থেকেই গুজব উঠল স্টেশনে নাকি ভূতেদের আড্ডা। আবার কেউ কেউ বলেন এখানে ট্রেনে চাপতে গিয়ে এক নববধূ ট্রেনের তলায় চাপা পড়েন। তারপর থেকেই সন্ধ্যার পর নাকি ওই বধূর চিৎকার শোনা যায় ও রেল লাইন বরাবর দৌড়তে দেখা যায়। এদের ভয়েই মানুষ আতঙ্কিত। বারবার নতুন স্টেশন মাস্টার এলেও ভয়ে আজ পর্যন্ত কেউ থাকেননি। ধীরে ধীরে গোটা এলাকা ফাঁকা হয়ে যায়। তৎকালীন রেলওয়ে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বাসুদেব আচারিয়ার উদ্যোগে 2010 সালে আবার খোলে বেগুনকোদর স্টেশনটি। তবে তা শুধু হল্ট হিসেবেই। পুরো স্টেশন বিল্ডিংটাকেই রং করে খুলে দেয়া হয়। স্টপেজ দেয়া হয় 3টি প্যাসেঞ্জার ট্রেনের। তারপর থেকে বেগুনকোদর স্টেশন রেলের খাতায় খোলা হলেও বাস্তব অবস্থা সেই একই। ভুতুরে স্টেশনের দুর্নামটা কিন্তু যায়নি। পুরুলিয়ায় ঘুরতে আসা পর্যটকরা একবার হলেও এই স্টেশনে আসেন দেখতে আর স্টেশনের ছবি তুলতে। মুড়ি বোকরো শাখার রাজধানী, শতাব্দী, জনশতাব্দী, এক্সপ্রেস ট্রেন সহ প্রচুর প্যাসেঞ্জার ট্রেন যাতায়াত করে এই স্টেশনের উপর দিয়ে। কয়েকটি লোকাল ট্রেন ছাড়া আর কিছুই এখানে দাঁড়ায় না। আর অন্ধকার নামতেই পুরো শুনশান গোটা এলাকা। থাকেন না রেলের কোনো কর্মীও। রাঁচি ডিভিশনের এক রেলকর্তা বলেন, সন্ধ্যার পর একটিও টিকিট বিক্রি হয় না এখানে। কেউ চায় না ট্রেন ধরতে। ট্রেনের স্টপেজ দিয়ে রেভিনিউ পাবে না রেল। এক টিকিট বিক্রেতার মতে সারা দিন টিকিট বিক্রি করলেও সন্ধ্যার পর আর কেউ স্টেশনে আসে না। তবে কেন ভূতের ভয়, সে ব্যাপারে কিছু বলতে চাননি তিনি। আজও প্রতিদিন সন্ধ্যা নামতেই শুনশান হয়ে যায় বেগুনকোদর স্টেশন। আলো জ্বলে না প্ল্যাটফর্মে, দেখা মেলে না একজন যাত্রীরও। শুধু আপ ডাউন লাইন দিয়ে একের পর এক ট্রেন চলে যায়। তাদের হর্ন ছিন্ন করে দেয় স্টেশনের নিস্তব্ধতা।